ওদের ভুলে যেও না। ওরা তারাই যারা তোমার সফলতার পথে একটা সিঁড়ি হিসেবে পাশে ছিল। বাট দিস ইজ ভেরি ট্রু। নদী পার হওয়ার পর অনেকে মাঝির কথা ভুলে যায়। বৃষ্টি চলে গেলে অনেকেই ভুলে যায় ছাতার অবদান। ঠিক তেমনি কিছু মানুষ আছে যারা সফল হবার পর আত্মবিস্মৃত হয়ে যায়, অতীতের কথা বেমালুম অস্বীকার করে, এমন ভাব করে যেন সে একা একাই সফল হয়ে গেছে। মনে রাখতে হবে প্রতিটা মানুষের সফলতার পেছনে অনেকগুলো মানুষের ছোট ছোট অবদান থাকে। যে বন্ধুটি একটি লাইক বা কমেন্ট দিয়ে উৎসাহ দিয়েছিল, যে দারোয়ান চাচা হাত তুলে দোয়া করেছিল, অথবা যে গৃহকর্মী তোমার পড়ার টেবিলের এলোমেলো বইগুলো গুছিয়ে রেখেছিল, তোমার সফলতায় সে মানুষগুলোর অবদানও কোনো অংশে কম নয়। সফলতার যাত্রাপথে এরকম অসংখ্য মানুষ সিঁড়ি হিসেবে অবদান রাখে বলেই একজন মানুষ সফল হয়। প্লিজ নেভার ফরগেট দ্যাম। ওদের ভুলে যেও না, হোক সে ঘরের মানুষ, আত্মীয় বা অনাত্মীয়। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে চাও? তাহলে পাড়ি দিতে হবে পাহাড় পর্বত, শত বন্ধুর পথ। অপরূপ সূর্যোদয় উপভোগ করতে চাও? তাহলে ভোরের আরামদায়ক বিছানাকে জানাতে হবে গুড বাই। ঠিক তেমনি জীবনে ভালো কিছু অর্জন করতে গেলেও মোকাবেলা করতে হবে অনেক সমস্যা। সমস্যার একটি টিলা অতিক্রম করে তবেই না আসবে সফলতা। তাই সমস্যাকে ভয় পেও না, বরং স্বাগত জানাও, দৃঢ়ভাবে মোকাবেলা করো। তুমি কি এখন সেই মানুষটির কথা বলবে যে কখনো সমস্যায় পড়েনি? আসলে সে কখনো সফলতার পথে পাই বাড়ায়নি। তুমি যেহেতু সফলতার পথে নেমেছ, তোমার পায়ে পায়ে সমস্যারা জড়িয়ে থাকবে লজ্জাবতীর মতো, চোরা কাঁটার মতো। আর সমস্যার সেই জট ছিন্ন করে তবেই না রচিত হবে তোমার সফলতার মহাকাব্য। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে চাও? তাহলে পাড়ি দিতে হবে পাহাড় পর্বত, শত বন্ধুর পথ। অপরূপ সূর্যোদয় উপভোগ করতে চাও? তাহলে ভোরের আরামদায়ক বিছানাকে জানাতে হবে গুড বাই। ঠিক তেমনি জীবনে ভালো কিছু অর্জন করতে গেলেও মোকাবেলা করতে হবে অনেক সমস্যা। সমস্যার একটি টিলা অতিক্রম করে তবেই না আসবে সফলতা। তাই সমস্যাকে ভয় পেও না, বরং স্বাগত জানাও, দৃঢ়ভাবে মোকাবেলা করো। তুমি কি এখন সেই মানুষটির কথা বলবে যে কখনো সমস্যায় পড়েনি? আসলে সে কখনো সফলতার পথে পাই বাড়ায়নি। তুমি যেহেতু সফলতার পথে নেমেছ, তোমার পায়ে পায়ে সমস্যারা জড়িয়ে থাকবে লজ্জাবতীর মতো, চোরা কাঁটার মতো। আর সমস্যার সেই জট ছিন্ন করে তবেই না রচিত হবে তোমার সফলতার মহাকাব্য।